ওনার রাইট লেগটা লেফট লেগের তুলনায় অনেকটাই শর্ট আছে। ঠিক আছে, দেখুন আপনারা অনেকটাই শর্ট আছে রাইট লেগটা। ঠিক আছে, ওনার পেলভিসটা একটু রোটেশনালি ফল্ট আছে, যার কারণেই ওনার রাইট লেগটা শর্ট হয়ে গেছে। লম্বা শ্বাস ছেড়ে নিচেটা সোজা, একটু কোমরটা দিন। লম্বা শ্বাস ছেড়ে দেন। লম্বা শ্বাস ছেড়ে দেন। নাইস। লম্বা শ্বাস ছেড়ে দেন। ওয়াও। রিল্যাক্স। হ্যাঁ, লম্বা শ্বাস ছেড়ে দেন। অ্যামেজিং। লম্বা শ্বাস ছেড়ে দেন। হাত ওঠেন। লম্বা শ্বাস ছেড়ে দেন। হাতটা ক্লোজ করেন। লম্বা শ্বাস ছেড়ে দেন। তো কেন আমাদের কাছে কেন এসেছিলেন আপনি? কি সমস্যা নিয়ে আমাদের কাছে এসেছিলেন? আর আপনার নামটা যদি একটু বলতেন। জি, আমার নাম ইকবাল হোসেন সোহাগ। আমি একজন ব্যবসায়ী। প্রথম সমস্যাটা হলো যে দীর্ঘক্ষণ বসে থাকার কারণে কোমরে খুব ব্যথা অনুভব করতাম। আমার ঘাটটা আমি মানে ভালোভাবে মুভমেন্ট করতে পারতাম না। ডানে বামে কোনোভাবে মুভমেন্ট করতে পারতাম না। কি ফিল হতো? মানে টাইটনেস ফিল হতো নাকি ব্যথা ফিল করতেন? টাইটনেস এবং ব্যথা। এটা কতদিন ধরে এটা তাহলে আপনি নিয়ে এসেছিলেন আমাদের কাছে? প্রায় মাসখানেক যাবত। তো আমাদের সেশন নেওয়ার পর আপনার কাছে এখন কেমন ফিল হচ্ছে? ব্যথাগুলো কি ফিল করছেন আপনি? ব্যথাগুলো তেমন নেই এবং আগের থেকে অনেকটা রিফ্রেশ, বেটার ফিল করতেছে। চাঙ্গা নিজের ভিতরে খুব চাঙ্গা হয়। আমাদের কাজের মধ্যে কি কোনো কিছু আপনার কাছে মনে হয়েছে যে আমাদের কাজটা খুব রিস্কের কাজ, এরকম কিছু ফিল হয়েছে আমাদের কাজের মধ্যে? আপনারা খুব ইজিলি কাজগুলো করছেন। থ্যাংক ইউ।